আমার ইউনিভার্সিটিতে একটা ছেলের সাথে পরিচয় হয়েছে, সে খুবই কিউট, সে আমাকে সবসময় বাসায় দিয়ে আসে, সে রান্নাও করে, আমার তাকে খুবই ভাল লাগে। গম লাগে বিন্দে অলে রাঙা বেলোর সদকান। জুজু সবাইকে, মনাঙ্গান সুহেলটি চাকমা, মই ঢাকা বিশ্ববিদ্যালয় ফরঙ্গল, আর বইমেলা প্রতি বছর ম ক্যাম্পাসে দিয়ে মর্তন গম লাগে, তো স্পেশালি আলাদা এই বছর মই স্টলত হাম গরঙ্গল মর্তন খুবই গম লাগে। আর আচ্ছা সরি, আর স্টলত হাম গরঙ্গল মতন খুবই গম লাগে, অ্যান্ড মুই এক্সাইটেড। আর ভাষার মাস যেহেতু, তো মুই সাং যে ম ভাষার প্রতি মান যে আরও রেসপেক্টফুল হোক। আর এটার অর্থ হচ্ছে যে আমার নাম সুহেলটি চাকমা, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছি, বইমেলা প্রতি বছর আমার ক্যাম্পাসেই হয়, আমার খুবই ভাল লাগে। এই বছর বিশেষ করে আমি স্টলে কাজ করছি, তো আমার কাজ থেকে লেখকদের সাথে পরিচিত হয়ে বা কাজ করে খুবই ভাল লাগতেছে। তো যেহেতু এটা ভাষার মাস, আমি চাই সকলে আমার ভাষার প্রতি শ্রদ্ধাশীল হোক, যত কারণ আমি আমার মায়ের ভাষাকে ভালোবাসি। আমি যখন রাস্তায় চলাচল করি, মানুষ পেছন থেকে র্যান্ডমলি কখনো বলবে চাইনিজ, রোহিঙ্গা, চুংচ্যাং, ভাষাকে ব্যঙ্গ করে যে আমাকে এইসব কিছু বলা হচ্ছে বা আমার স্ট্রাকচারের কারণে, তো এই জিনিসটা কখনোই মানে সভ্য সমাজের কাছ থেকে এক্সপেক্ট করা যায় না। তো আমি চাই সবার দৃষ্টিভঙ্গিটা এখানে পরিবর্তন আসুক, ভাষার মাসে সব শুভেচ্ছা সকলকে। আমি আপনাকে একটু ই করি যে, ধরেন যে এই ঢাকায় আসছেন আপনি, ঢাকা ইউনিভার্সিটি তো ঢাকার অনেক বড় ইউনিভার্সিটি, তাই না? তো ইউনিভার্সিটিতে আপনি পড়ছেন, তো এখানে ধরেন পড়তে এসে একটা ছেলের সাথে আপনার পরিচয় হয়ে গেল, একটা বন্ধুত্ব হলো, ভালো সম্পর্ক হলো, তো ছেলেটা খুব ভালো, তো এই ছেলেটা সম্পর্কে আপনি আপনার এলাকাতে যে আপনার নানুর কাছে এই ছেলেটার প্রশংসা করবেন বা এই ছেলেটার সম্বন্ধে বলবেন, তো এইটা একটু আপনার আঞ্চলিক ভাষায় আমাদেরকে শোনান। আমার নানুর কাছে বলতে হবে, নানু নানু খবর পাঁচ মর ইউনিভার্সিটি গোসুমাজ আগে দে তে বহুত দোল মলগে বহুত গমে সুদা হয় তে মেরে ফুরা শোনা তো হেল্প করে তে মেরে নৃত্য গড়ত বাই দে তে বাদ রানী জানে মর তারে গম লাগে। আমার ইউনিভার্সিটিতে একটা ছেলের সাথে পরিচয় হয়েছে, সে খুবই কিউট, সে আমাকে সবসময় বাসায় দিয়ে আসে, সে রান্নাও করে, আমার তাকে খুবই ভাল লাগে। তো আপনি আমাদেরকে আপনার মায়ের ভাষায় একটা গান শোনাবেন, অন্তত কয়েকটা লাইন আমরা শুনতে চাই। হোসফানা গম লাগানা ইউতুন বেশি আগে হোসফিয়ং জুন ফরান সিতেই মনান গম লাগে। আর কয়েকটা লাইন হলে ভাল লাগতো, আমরা খুব মানে একটা ফিল পাচ্ছিলাম। গম লাগে বিন্দে অলে রাঙা বেলোর সদকান, গম লাগে হগিলোর কুহু কুহু সুরে গান, হগিলোর গীত শুনি মমনায় হুজি লাগে। অনেক সুন্দর হয়েছে। তো এই গানগুলো বা গানের কথাগুলো কি কি ছিল আমাদেরকে যদি একটু লাইক, এটা হচ্ছে প্রকৃতিকে যে ভালোবাসি ওই জিনিসগুলো হচ্ছে বর্ণনা করছিল, যে ভালোবাসা ভাল লাগা ইচ্ছাই তো বেশি কি হইতে পারে, যে চাঁদের আলোকে ভালোবাসি, কোকিলের ডাক ভালোবাসি, তো এসবই বর্ণনা হচ্ছে এই গানের মধ্যে।